আমাদের সাথী ট্রেনে আছি, গোয়াতে যাচ্ছি। এনজয় তো দারুণ হচ্ছে ট্রেনের মধ্যে, কারণ একসঙ্গে অনেকজন যাওয়ার একটা মজাই আলাদা থাকে। আজকে আমাদের সঙ্গে বেশ কিছু পার্টনার্স রয়েছে, তারা এনজয় করতে যাচ্ছে, আমি এনজয় করতে যাচ্ছি সঙ্গে বিজনেস ট্যুর। আর কি বলবো তোমাদের, ট্রেনে একসঙ্গে জার্নি তোমরা অনেকেই করেছো, আর তোমরা সকলেই জানো ট্রেনে জার্নি করার মনে হচ্ছে এখানেই থেকে যাই। দারুণ একটা উপভোগ করার জায়গা। জার্নি আর 38 ঘন্টার জার্নি কম হয় না। আর আমাদের সঙ্গে অনেক পুরনো সাথী রয়েছে আমাদের, যে সুভাষিস স্যার, এই কোণে বসে রয়েছে সুভাষিস স্যার, মেদিনীপুরের টাইগার হিরো। ওর নাম হচ্ছে কন্যা রাশি দিয়েছি আমি, আরেকটা না সিংহ রাশি দিয়েছি, এর কারণ আছে। আর আমাদের আর একজন হিরো দেখতেই পাচ্ছেন সাইডে বসে রয়েছে, ওপরে রয়েছে মনে হচ্ছে আমাদের বেশ কিছু হিরো। কোন দিকে রয়েছে? আর এইদিকে বলছে আমাদের হিরো, বলছে আমি আছি। এই যে আমাদের ঝাড়গ্রামের হিরো রাজু স্যার, এই যে আমাদের বেল্টু স্যার। বেল্টু স্যারের সঙ্গে কালকে দেখা হলো, এতটা হ্যান্ডসাম কালকে এই প্রথম দেখলাম। হাসিটা দেখতেই পাচ্ছ তোমরা, যে কোনো মেয়ে ফিদা হয়ে যাবে হাসি দেখে। এই একটা স্যার আমাদের সুমন স্যার, সুমন দত্ত, সঞ্জয় দত্ত ভাববেন না একদম। এই যে আমাদের আরেকজন স্যার, এই পুরো টিমের মালিক হচ্ছে, এটা পুরো টিমের মালিক আমাদের এই ঋতিকান্ত স্যার ট্রেনে দাঁড়িয়ে রয়েছে আর লিড করছে আমাদের সকলকে। আজকে সকলের রেসপন্সিবিলিটি নিয়েছে আমাদের এই স্যার আজকে, আর এই স্যারের জন্যই আমরা যেতে পারছি। আমি একটু এইদিকে দৃশ্য দেখাই, চারিদিকে দেখতেই পাচ্ছ সবাই যে যার সিটে বসে রয়েছে, ওইদিকে। আর বাইরের দৃশ্যটা দেখাই, জানলে কেন তুললে? জানলা তোলো। ব্লগে বাইরের দৃশ্য না দেখালে ব্লগ ভালো লাগে না। সুন্দর নাজারি আমরা